হাই বন্ধুরা, মিস্টার সরকার ফ্যামিলি চ্যানেল থেকে সবাইকে জানাই শুভ সকাল। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। তো আজকে সকাল সকাল চলে আসলাম ভিন্ন একটা জায়গা। তো আপনারা তো অবশ্যই নামটা দেখে ফেলেছেন, আপনাদের সিক্রেট রাখার মতন কিছু নাই। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল হঠাৎ করে একটা প্ল্যান করে নিলাম, যেহেতু আজকে 7ই মার্চ। তো সেই জন্য স্কুল যেহেতু বন্ধ নেই, তারপরও স্কুল চাহিদে যায়নি, কারণ আজকে স্কুলে তেমন ক্লাস হবে না, শুধু সাংস্কৃতিক কিছু অনুষ্ঠান আছে সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, আমরা চলে আসছি হচ্ছে বোটানিক্যাল গার্ডেনে, কারণ হঠাৎ করে ওরা বলছিল যে আজকে যেহেতু জাহিদ স্কুলে যায়নি, চলো কোথাও ঘুরে আসি। তো সেই জন্য হঠাৎ করে চলে আসলাম বোটানিক্যাল গার্ডেন, কারণ আমাদের আশেপাশে চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন এটাই ছিল খুব কাছের প্লেস দেখার মতো। তো সেই জন্য, তো বন্ধুরা যাই হোক, দেখতে থাকেন আমি আজকে সারাদিন কি দেখাবো, মানে সারাদিন বলতে যতক্ষণ আমরা আছি ততক্ষণ আমি কি দেখাবো সেটা আমার পাশে থেকে আপনাদের দেখতে হবে। এবং দেখাশোনা শেষ করে আমরা আজকে বাইরেই লাঞ্চ করব। লাঞ্চ করার পর তারপরে বাসায় আসব। তো বন্ধুরা, যতক্ষণ পর্যন্ত আমরা বোটানিক্যাল গার্ডেনে আছি ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সময় দিয়ে, মানে আমাকে সময় দিয়ে আমার ভিডিওটি দেখবেন। তো দেখতে থাকেন কি কি আমি আপনাদের জন্য, মানে আমার বন্ধুদের জন্য বোটানিক্যাল গার্ডেন থেকে ভিডিও করে নিয়েছি। আমার ভিউগুলো এত সুন্দর লাগছিল যে মনে চাইছিল আমি অনেক কিছু ভিডিও করি, কিন্তু আমি সেটা পারিনি। তবে যতটুকু পেরেছি আমার বন্ধুদের জন্য শুকর আলহামদুলিল্লাহ। কারণ আমি বাইরে গেলে মোবাইল আমি হাতেও নেই না, কারণ এটা আমার একদমই আনইজি ফিল লাগে, মানে বিশেষ করে মোবাইল হাতে নিয়ে আমি বাইরে কল আসলেও আমি রিসিভ করতে চাই না। তো সেই জন্য বলছি। তো যাই হোক, এখন যখন আমি ব্লগার হয়েছি বা ইউটিউব করি, তো সেই জন্য আমার বন্ধুদের দেখাতে আমার অবশ্যই মোবাইলটা হাতে নিতে হবে। প্রাকৃতিক পরিবেশ বলেন আর ন্যাচারাল পরিবেশ বলেন, সেগুলো আমার বন্ধুদের দেখাতে হবে। কারণ আমি যেখানেই যাব আমি সেখানে এখন মোবাইলটা আমার হাতে থাকবে, এবং আমার বন্ধুদের আমি সব কিছুই দেখানোর চেষ্টা করি বা করব। তো দেখতে থাকেন আজকে আমি কি কি উঠিয়ে নিয়ে এসেছি বোটানিক্যাল গার্ডেন থেকে, যা দেখার মতো। আপনারা ইচ্ছা করলে সেখানে যেতে পারেন, দেখতে পারেন, কিন্তু দেখতে হলে প্রচুর হাঁটতে হবে, আর হাঁটার জন্য প্রচুর এনার্জি রাখতে হবে। তো সেটাই সাথে করে পানি, কিছু খাবার হালকা পাতলা কিছু নিয়ে যাবেন, যেন সবাই বোরিং না হয়ে যান, ক্লান্ত না হয়ে যান সেই জন্য। কারণ এখানে প্রচুর হাঁটতে হয়। তো যেহেতু এটা ন্যাচারাল ভিউ দেখার জায়গা, তো সেই জন্য হেঁটেই দেখতে হবে। এইখানে যেহেতু দেখার জন্য যেতে হয়, তো সেই জন্য দেখতে হলে অবশ্যই হাঁটতে হবে, দেখতে হবে। তো বন্ধুরা, সেটাই বলছি বারবার, যে ন্যাচারাল ভিউ দেখতে গেলে অবশ্যই শরীরে এনার্জি নিয়েই যেতে হবে। তো বন্ধুরা, একদিন আপনারা সবাই ঘুরে আসবেন, দেখে আসবেন। তো আমি দেখতে যখন গিয়েছি আমার খুবই ভালো লেগেছে। তো আমার যতটুকু ভালো লেগেছে, আমি যতটুকু পেরেছি আমি আমার বন্ধুদের জন্য উঠিয়ে নিয়ে আসছি। তো আমি আজকেই দেখেছি, তো আজকে এডিটিং করে আমি আজকেই ছেড়ে দিয়েছি, কারণ আমার আর সহ্য হলো না যে আমি যেটাই দেখি আমি মানে দ্রুত আমার বন্ধুদের দেখানোর চেষ্টা করি। কারণ যেহেতু ঘরের বাহিরে বেশি একটা যাওয়া হয় না, তো হঠাৎ কাবাব কাবাব যাওয়া হয়। তো সেই জন্য যেটাই দেখি না কেন আমি আমার বন্ধুদেরকে দেখানোর অবশ্যই চেষ্টা করি। সেটা বন্ধুরা আমার ক্ষেত্রে ভালোভাবেই জানে, যারা আমার ভিডিও দেখে তাদের বলছি। তো বন্ধুরা, যাই হোক, অনেক কথা বলে ফেললাম। দেখতে থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং পুরোটা ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। কারণ আপনাদের কথা চিন্তা করেই আমি বাহিরে আসলাম, যে আমার বন্ধুরা হয়তো রান্নাবাড়া দেখে একটু বোরিং হয়ে গেছে, তো সেই জন্য বাহিরের কোনো কিছু দেখিয়ে নিয়ে আসি। তো সেই হিসেব করেই আমি বাহিরে আসলাম, আর নয়তো আমি বাহিরে তেমন যাই না। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকেন। জাহিদ,
আপনার কবে কবে লাগতেছে? হ্যালো গাইস, আসছি বোটানিক্যাল গার্ডেন। তো এখানটা দেখানোর চেষ্টা করেছি আপনাদের। জানি না আপনাদের কতটুকু দেখাতে পেরেছি। তবে ভিডিও করাটা একটু মুশকিল। মুশকিল না, আসলে এটা যার যার ইচ্ছা, কিন্তু আমার সেরকমটা মানে ফ্রি হতে পারিনি আমি, যার কারণে বাইরে ভিডিও করাটা আমার একটু মুশকিল হয়ে যায়। তো বন্ধুরা, এখানকার ভিউগুলি অনেক সুন্দর, মাশাআল্লাহ আমার দেখতে ভালো লেগেছে। তো প্রচুর হাঁটতে হয় ভিউ দেখাতে হলে। তো সেরকম যারা দেখতে আসবেন প্রচুর এনার্জি নিয়ে আসবেন, তাহলেই এখানকার পরিবেশটা ভালোভাবে দেখতে পারবেন। আর যাদের এনার্জি কম, বিশেষ করে পায়ের এনার্জি, তারা ভালোভাবে দেখতে পারবেন না। তো আমরা যতক্ষণ পারি ততক্ষণ দেখব। আসছি আমার ছোট ছেলে আর ছেলের আব্বু। তো এই বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আমার সাথে সময় দিয়েছেন।
হাই গাইস, দেখতে পাচ্ছেন যে আমরা এখন আমাদের আমাদের বোটানি গার্ডেন রয়েছি। এখানে আমাদের সামনে এক অতুলনীয় সৌন্দর্য একটি লেক রয়েছে, লেক আছে। আপনাদেরকে আমরা দেখাবো সেটিকে। এখন দেখেন। আমি যা ভর্তি হয়েছি মায়াও ভর্তি আমি ওরে ছাড়া বমু না, আমি কারোতে চিনি না। গাইস আপনারা দেখতে পেরেছেন, গাইস আপনারা দেখতে পেরেছেন যে সেই লেকটা অতুলনীয় সৌন্দর্য। আর ওখানে একটি সিঁড়ি রয়েছিল, ওখান দিয়ে মানুষেরা গোসল করতো। এবং বাই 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 বলো, বাই বলো, বাই বলো। গাইস এখন আমি চলে যাচ্ছি, বিদায়, বাই। গাইস আসছি সকালবেলা, তো এখন বের হয়ে যাব। তো বের হওয়া যাওয়ার জন্য চলে যাচ্ছি। হাই গাইস, এই জায়গাটা খুবই সুন্দর, খুব ছাউনির মতো, ভালোই লাগছে। এখন আমরা বের হয়ে যাব। তো এর আগে এই জায়গাটা একটু আসছি, তখন তুলে নিলাম। হাই গাইস, আমরা এখন বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে বের হওয়ার রাস্তা, এখান দিয়ে আমরা বের হয়ে যাব। তো অনেক কিছুই দেখেছি, সব কিছু ভিডিওতে উঠাতে যতটুকু পেরেছি উঠিয়েছি, আর যতটুকু পারলাম না তো দুঃখিত। জাহিদ, তো প্রচুর গরম আসলে। আজকে হচ্ছে 7ই মার্চ, তো এই উপলক্ষে একটু বাইরে বের হলাম যে একটু ঘুরে আসি। হঠাৎ করে ওরা বলছিল, হঠাৎ করে ডিসিশন নেওয়া, হঠাৎ করে বের হওয়া, তো হঠাৎ করেই চলে আসা। কোনোরকম প্ল্যান ছিল না আজকে বাইরে আসার। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের শেষ যাত্রা, আমরা এখন বের হয়ে যাব। এটা হচ্ছে সেই রাস্তা বের হওয়ার। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ যে এতটা সময় নিয়ে আপনারা আমার পাশে ছিলেন, আমাদেরকে দেখেছেন। আপনাদের আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তাদের আসো, আল্লাহ হাফেজ।